আগুন পাখি। পড়ন্ত বিকেলের অস্তগামী সূর্যের অবশিষ্ট আভা আকাশের কোলে ছড়িয়ে ছিটিয়ে একাকার। দেখে মনে হচ্ছে কমলা রঙের কয়েকশো মানব অবয়ব দিগন্তে ভাসছে। নিচের সবুজ মাঠটায় কচিকাঁচারা কুমিরডাঙা খেলাতে ব্যস্ত। মাঠের পাশে বড় দিঘিটার পাড়ে নুইয়ে পড়া ছাতিম গাছটাতে হেলান দিয়ে দাঁড়িয়ে বছর ৩২-এর এক সুদর্শন যুবক। হঠাৎ তার মুখোমুখি দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে একটা প্রশ্ন ছুড়ে দিল, ভালোবাসিস আমাকে? সৌমাল্যের এই কথাটা তীরের মতো এসে বিঁধল তাপসীর কানে। একরাশ ভয় নিয়ে দুপা সরে এসেছিল। কিছুক্ষণ থমকে গেল। ও কি ঠিক শুনেছে? নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। সেই ছোটবেলা থেকেই ও সমুকে পছন্দ করত। সে কথা হাবভাবে কতবার ওকে বোঝানোর চেষ্টা করেছে। সমুও তার প্রতি যে দুর্বল ছিল তার প্রমাণ অনেকবারই পেয়েছে তপু। কিন্তু বেজায় মুখচোরা মুখ ফুটে ভালোবাসি কথাটা কখনো বলা হয়ে ওঠেনি। ছোট থেকে একসাথে বড় হয়ে ওঠা, তারপর স্কুল, কলেজ, টিউশন সবই একসাথে। হঠাৎ একদিন চাকরি সূত্রে সমুর বাইরে যাওয়াটা কিছুতেই মেনে নিতে পারেনি তপু। সবার অলক্ষ্যে বালিশে মুখ গুজে খুব কেঁদেছিল। সমুও হয়তো সেটা বুঝেছিল, তাই বুকে পাথর চাপা দিয়ে শেষ বিদায় জানিয়েছিল। তারপর বেশ কয়েকটা বছর কেটে গেছে। এরই মধ্যে তাপসীর বিয়ে। তারপরেই প্রণবের অ্যাক্সিডেন্টের খবরে একদিন কান্নার রোল পড়ল চৌধুরী বাড়িতে। সদ্য বিবাহিতা মেয়েটির জীবনের সব রং ধুয়ে গেল সেই নোনা জলে। এক লহমায় বেরঙিন ফ্যাকাশে হয়ে গেল সমস্ত কিছু। বিনিময়ে শরীরে উঠল ১২ হাতি একটা সাদা থান। কিছুদিন যেতে না যেতেই একদিন প্রেগন্যান্সি টেস্টের রিপোর্টটা তপুর হাতে আসে। সে মা হতে চলেছে। সেদিন চোখের জল আর বাদ মানেনি। স্বামীর ছবিটা বুকে জড়িয়ে হাউমাউ করে কেঁদেছিল। ততদিন শাশুড়ি মেনকা চৌধুরীর দন্তনখর গজিয়েছিল। যেন তেন প্রকারের তার সাথে খারাপ ব্যবহার, সেই সঙ্গে অপয়া অলক্ষ্মী অপবাদ আর মেনে নিতে পারেনি। কলেজ পাশ করা শিক্ষিতা মেয়েটি একদিন গর্জে উঠল। ফলস্বরূপ কপালে জুটল বাড়ি ছাড়ার হুমকি। আর কোনো কিছুর তোয়াক্কা করেনি। পরনের গোটাকতক শাড়ি আর মৃত স্বামীর দুটো ছবি সুটকেসে ভরে নির্দ্বিধায় সেদিন বেরিয়ে এসেছিল অন্তঃসত্ত্বা মেয়েটি। মাকে সেই ছোটবেলাতেই হারিয়েছে, কিন্তু বুড়ো বাবার সামনে কটা পেনশনের টাকায় আর ভাগ বসাতে চায়নি। গ্র্যাজুয়েশন পাশ করার সুবাদে একটা এনজিওর সংস্থায় সামান্য বেতনের চাকরি জুটিয়েছিল। তারপর একদিন কোল আলো করে এলো তীর্থ। এনজিওর কাজ, তীর্থ ও বাবাকে নিয়েই বেশ কেটে যাচ্ছিল দিনগুলো। কিন্তু ভাগ্যের ফেরে আজ অতীত ও বর্তমান দুই বিপরীত মেরুর মুখোমুখি সে। সৌমাল্যকে দেখে তার এমন কেন হচ্ছে? অতৃপ্তি আর না পাওয়ার বেদনা এতদিন তাকে কুরে কুরে খাচ্ছিল। তার খরাতপ্ত শরীর, এ কোন বর্ষার আগমন? একটা স্বস্তি লাগছে কেন? তাহলে কি ও সৌমাল্যকে আজও ভালোবাসে? না না, এসব কি ভাবছে? ও শুধু প্রণবকেই ভালোবাসে। সম্বিত ফিরল একটা ছোট্ট কোমল হাতের স্পর্শে। মাম্মাম বাড়ি যাবে না? দাদুন কিন্তু খুব বকাবকি করবে। তড়িঘড়ি শাড়ির আঁচলটায় ভেজা চোখ দুটি মুছে বলল, হ্যাঁ সোনা, যাব তো। হু আর ইউ? মায়ের সম্মুখে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটিকে কৌতূহলী দৃষ্টিতে জিজ্ঞেস করল একরক্তি ক্ষুদেটা। তাপসী কিছু বলার আগেই সৌমাল্যর কাছে এসে তীর্থর নরম গাল দুটো চটকে বলেছিল, আই এম সৌমাল্য সেনগুপ্ত, তোমার সমু আঙ্কেল। বাট হু আর ইউ? ইয়েস, আই এম তীর্থাঙ্কর চৌধুরী, সান অফ তাপসী চৌধুরী। না, দুজনের মধ্যে আর কথা বাড়াতে দেয়নি তাপসী। ছেলের হাত ছাড়িয়ে বাড়ির পথে পা বাড়ায়। এমন সময় সৌমাল্য পিছু ডাকে। উত্তরটা এখনো পেলাম না তপু। একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে তাপসী উত্তর দিয়েছিল, বাসি তো, যদি শুধু বন্ধু হয়ে পাশে থাকিস। একদিন অনেক অপেক্ষা করেছিলাম তোর জন্য। আসলে কি বলতো, ভালো থাকার অবলম্বনগুলোকে খুঁজে নিতে হয়।
প্রণবের স্মৃতি আর তীর্থকে নিয়েই আমি বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই। এবার একটা বিয়ে করে গুছিয়ে সংসার পাত, বুঝলি? আসি রে। ছেলের হাত ধরে হন হন করে দূরের সংকীর্ণ গলিটার মধ্যে মিলিয়ে গেল তাপসী। সৌমাল্য ঝাপসা দৃষ্টিতে নির্বাক হয়ে তার যাওয়ার পথে চেয়ে রইল।